বাঘায় ঐতিহাসিক নৌকাবাইজ অনুষ্ঠানের পুরস্কার বিতরণ করলেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। রাজশাহীর বাঘায় শত বছরের গ্রামীণ ঐতিহ্যবাহী নৌকাবাইজের পুরস্কার বিতরণ করলেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম এমপি। শনিবার 14 অক্টোবর বিকেল 5টায় শতবর্ষের নৌকাবাইজ প্রতিযোগিতার তৃতীয় দিনের বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পুরস্কার বিতরণের আগে বড় হাত বৈঠা নৌকাবাইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের পেছনে স্পিড বোর্ড নিয়ে পররাষ্ট্র প্রতিমন্ত্রী প্রত্যক্ষণ করেন এবং পদ্মার পাড়ে হাজার হাজার মানুষকে হাত নাড়িয়ে অভিনন্দন জানায়। জানা যায়, উপজেলার গড়গড়িয়া ইউনিয়নের ব্যাঙ্গারি পদ্মা নদীর ঘাটে 3 দিনব্যাপী নৌকাবাইজ ও মেলার আয়োজন করে স্থানীয়রা। প্রথম দিন বৃহস্পতিবার ছোট হাত বৈঠা নৌকাবাইজ ও দ্বিতীয় দিন স্যালো ইঞ্জিন চালিত নৌকাবাইজ এবং ঘোড়াদৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তৃতীয় দিনে শনিবার বড় 75 এবং 85 হাত লম্বা বৈঠা নৌকাবাইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় বড় হাত বৈঠা নৌকাবাইজে অংশগ্রহণ করে 5টি নৌকা। এর মধ্যে প্রথম হয়েছেন চাঁদপুর গ্রামের শাহ আলম, দ্বিতীয় দূরদুরি গ্রামের হুমায়ুন কিবরিয়া, তৃতীয় স্থান অধিকার করেছে খায়রহাট বামনডাঙ্গা গ্রামের মঞ্জুরুল হক বুধু হাজি। 3 দিনব্যাপী এই নৌকাবাইজ ও মেলায় দূর দূরান্ত থেকে পদ্মার পাড়ে হাজার হাজার মানুষের ঢল। আমি খায়রহাট পশ্চিম পাড়া থেকে আসছি। আমার বাসা হচ্ছে বাঘা নারায়ণপুর। এখানে প্রতি বছরই মেলা হয়, এখানে আমরা আসি, আমাদের অনেক ভালো লাগে। আর এখানের খেলাটা অনেক জনপ্রিয়, প্রতিযোগিতামূলক। আর হচ্ছে এখানে অনেক আনন্দ হচ্ছে, আনন্দ করতে আসছি। আসছি, প্রথম আসছি আর কি। এখন অনুভূতি বুঝতে পারছি না, নজর লাগছে। এখন নৌকাবাইজ দেখতে আসছি। আমি এখানে নৌকাবাইজ খেলা দেখতে এসেছি, অনেক ভালো লেগেছে। আমি ছোটকাল থেকেই দেখি হচ্ছে এখানে হচ্ছে মেলা হয়, আমি অনেকবার আসছি। আজকে তৃতীয় দিন, লাস্ট দিন আজকে আসছি। সবাই ছেলে মেয়ে উভয়ে অনেকে আসে এখানে উপভোগ করে। মেলার পাশে হচ্ছে কনসার্ট হয় ওখানে, তো সবাই অনেক উপভোগ করে। এই সরহাটে নৌকাবাইজের মেলায় আসছি বাঁকুড়া থেকে, ভালো লাগে, আনন্দদায়ক। বিলমারিয়া থেকে আসছি মেলা দেখতে এবং নৌকাবাইজ দেখতে, ঐতিহ্যবাহী নৌকাবাইজ। এই নৌকাবাইজ দেখার জন্যই নাতিনটার সাথে করে আসছি আর কি। এই নৌকাবাইজ খেলা নিয়মিত দেখি, অনেক ভালো লাগে, অনেক এনজয় হয়, এখানে অনেক আনন্দ হয়। নৌকাবাইজ একটা ঐতিহ্যবাহী খেলা, এখানে খেলায় সবাই অংশগ্রহণ করে। গ্রামের অনেক মানুষ এখানে, মুরব্বী দলবল নিয়ে সবাই, ছাত্রদল সবাই এখানে আনন্দ করে। এখানে এত একটা যে মজা, এখানে না আসলে কেউ বুঝতে পারবে না। এত একটা নৌকাবাইজ একটা আনন্দের খেলা। এই খেলা সবাই উপভোগ করার জন্য সবাইকে আগ্রহী হতে হবে। বিজয়ীদের জন্য প্রথম পুরস্কার ছিল 160 সিসির মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার ছিল 110 সিসির মোটরসাইকেল এবং তৃতীয় পুরস্কার হিসাবে 8 সেফটির একটি ফ্রিজ। বিশ্বের বৃহত্তর পরিপূর্ণ নৌকাবাইজ গর্বের ইতিহাস বলে। গড়গড়ির এই নৌকাবাইজ কিন্তু শতবর্ষী নৌকাবাইজ এবং আজকে প্রথম হচ্ছে তা নয়, প্রতিবারই আমি জনপ্রতিনিধি আসি। তবে দিনে দিনে এটার উৎকর্ষতা বাড়ছে, মানুষের অংশগ্রহণ বাড়ছে। দেখলেন 2 জন অন্তত হাজি সাহেব 2টো নৌকার লিড করেছে। বয়স্ক মানুষরাও যে স্পোর্টিং হন এবং সেটি যদি গ্রাম বাংলার মানুষ, গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্যের সাথে সম্পর্কিত তাহলে স্পন্সরের অভাব থাকে। অনেক বড় আয়োজন। চেয়ারম্যান, আওয়ামী লীগের সেক্রেটারি, সভাপতি, শুধু আওয়ামী লীগের নয়, এখানে কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের নেতৃত্বের কথা আছে। রোল অফ সোসাইটি, সমাজের সকলকে নিয়ে করা।